হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আমার ইউটিউব চ্যানেল ইশাল মম ক্রিয়েশন অ্যান্ড ব্লগ থেকে বলছি। তো এটা হচ্ছে নারায়ণগঞ্জ জিন্দা পার্কের ভিতরে একটা প্লেসের মানে ভিডিও। তো সারাদিন ঘোরা শেষে যখন বিকেলে ব্যাক করতেছিলাম, মানে বৃষ্টি হয়েছিল তার কিছুক্ষণ আগে। বৃষ্টির পরে দেখি যে মানে এই পুকুর পাড়টাতে রোদে একটা প্লেসে রোদের মধ্যে হাঁসগুলা রোদ পোহাচ্ছে। মানে হাঁসগুলা দেখে এত ভালো লাগতেছিল যে কি বলবো, তার জন্য ভাবলাম যে ভিডিও করে আপনাদের জন্য। তো এটা হচ্ছে মানে আমি ঠিক বলতে পারবো না, বড়গুলা হচ্ছে রাজহাঁস আর এই ছোটো হাঁসগুলার কি নাম বলে আমি আসলে জানি না। আপনারা যদি জানেন তো কমেন্ট সেকশনে বলতে পারেন। তো এই হাঁসগুলো দেখার পর আমার একটা ছোটোবেলার স্মৃতির কথা মনে পড়ে যায়। আমি আসলে যখন বেশ ভালোই ছোট ছিলাম, স্কুলে পড়তাম, তো আমি আমার ফুপুর বাসা বেড়াতে যাই। ফুপুর বাসা হচ্ছে আমাদের কেরানীগঞ্জের জিনজিরা নামক স্থানে। তো এখানে যখন আমি ফুপুর বাসা বেড়াতে যাই, ফুপুর সাথে গোসল করাতে পুকুরে যাওয়ার সময় এই রাজহাঁসগুলো আমাকে দৌড়ানি দিছিল। রাজহাঁস আসলে কিন্তু মানুষদের দৌড়ানি দেয়, তো অনেকেই ভয় পায়। তো সেদিনও আমি ভয় পাইতেছিলাম, ভয় পাওয়ার পরও সামনে দিয়ে পাশ দিয়ে যাচ্ছিলাম। তো ভাবছিলাম আজকেও নাকি দৌড়ানি দেয়, বাট সেদিন আসলে আর দৌড়ানি দেয় নাই। হাঁসগুলা খুব শান্তশিষ্টভাবেই রোদ পোহাইতেছিল, এবং কি আমি সামনে যে ভিডিও করতেছিলাম তখনও হাঁসগুলা ভয়ে আরেক দিকে যাচ্ছিল না। তো খুব সুন্দর লাগতেছিল, তো ভাবলাম ভিডিও করি। তো এই ছিল এই আজকে অল্প শর্ট একটা ভিডিও। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে আসলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।